নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব সকলের ভীষণই পরিচিত একটি রেসিপি সয়াবিন কারি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি এই সয়াবিন কারি রেসিপিটি হয়তোবা আপনারা অনেকেই অনেকভাবেই ট্রাই করে থাকেন, কিন্তু ঠিক কী পদ্ধতিতে রেসিপিটি তৈরি করলে রেসিপির টেস্ট ও টেক্সচার দুটোই ভালো আসবে সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল ডেলিশিয়াস রেসিপি বাংলাতে স্বাগত জানাই। তো আমাদের আজকের এই রেসিপিটি তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে সোয়া নাগেটস। এবার এই সোয়া নাগেটসগুলোকে একটু বয়েল করে নেওয়ার জন্য সোয়া নাগেটসটা আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নিলাম গরম জলের মধ্যে। এবার এই সয়াবিনগুলোকে একটু আমাদেরকে উল্টে পাল্টে নিতে হবে যাতে সয়াবিনটা ইভেনলি কুক হতে পারে। আর ফাইনালি যখনই দেখবেন সয়াবিনটা ঠিক এভাবে ফুটতে আরম্ভ করেছে, তখনই আমাদেরকে এই স্টেজে এসে রঙের জন্য অ্যাড করতে হবে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও একই সাথে অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে রেগুলার সল্ট। এবার এই হলুদ আর নুনটা সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন সয়াবিনের মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। তো আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। তো মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে সয়াবিনটাকে কুক করে নেওয়া হয়ে গেলে এবারেই সয়াবিনটাকে আমি ট্রান্সফার করে নেব একটা ডিশের মধ্যে। তো সয়াবিনটা ডিশের মধ্যে ট্রান্সফার করে নেওয়ার পর যখনই দেখবেন সয়াবিনটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে, তখন এই সয়াবিনগুলোকে ঠিক এভাবে একটু পাম্প করে এর মধ্যে থাকা এক্সট্রা জলটাকে আমাদের বের করে দিতে হবে। খেয়াল রাখবেন এই সয়াবিন অথবা সোয়া নাগেটসের মধ্যে যেন কোনো রকম এক্সট্রা জল না থেকে যায়। আর যদি আপনারা এই রেসিপিটি সোয়া চাংস দিয়ে করে নিতে চান, তবে সেক্ষেত্রে আলাদা করে সোয়া চাংসটাকে বয়েল করার প্রয়োজনীয়তা নেই, শুধুমাত্র গরম জলের মধ্যে সোয়া চাংসটাকে ভিজিয়ে রাখলেই হবে। তো দেখুন সবগুলো সোয়া নাগেটস অথবা সয়াবিনের থেকে এর এক্সট্রা জলটাকে পাম্প করে বের করে নেওয়া আমার একদম কমপ্লিট। এবার নেক্সট মেন রান্নাটা শুরু করব। আর তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সরষের তেল। এবার মিডিয়াম ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর সয়াবিনগুলোকে এই স্টেজে এসে আমাদেরকে দিয়ে দিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে ক্রমাগত উল্টে পাল্টে সয়াবিনগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না সয়াবিনের মধ্যে একটা হালকা লালচে কালার চলে আসছে। সয়াবিন যদি এইভাবে ফ্রাই করা হয় তাহলে রেসিপির টেস্ট কিন্তু সব থেকে বেশি ভালো আসে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট সময় ধরে সয়াবিনটাকে কুক করে নেওয়ার পর সয়াবিনের মধ্যে হালকা লালচে কালারটা চলে এলেই সয়াবিনগুলোকে আমি ট্রান্সফার করে নিলাম একটা ডিশের মধ্যে। এবার নেক্সট গ্রেভির জন্য অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের মন মতন ব্যবহার করবেন। আর অন্যদিকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছু স্পাইসেস, যেমন হাফ চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে, 4টে লবঙ্গ, একটা ছোট দারচিনি স্টিক, 4টে রেগুলার এলাচ, একটা বড় এলাচ ও 2টো মিডিয়াম সাইজের তেজপাতা। এবার এই 6 স্পাইসেস আমাদের ডিরেক্টলি ট্রান্সফার করে নিতে হবে তেলের মধ্যে। এবার এই সমস্ত মশলার থেকে ফ্লেভারটা ছেড়ে দিলে আর মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করলে আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে আদা বাটা। তো 300 গ্রাম সয়াবিনের জন্য আমি এখানে 3 চা চামচ পরিমাণে আদার পেস্টের ব্যবহার করেছি ও একই সাথে ঝালের জন্য অ্যাড করলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কার পেস্ট। তো কাঁচা লঙ্কার অ্যাকিউরেট মাপটা আমি বললাম না, ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের মন মতন ব্যবহার করবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে এই আদার পেস্ট ও কাঁচা লঙ্কার পেস্টটাকে আমাদের বেশ কিছুক্ষণ
কুক করে নিতে হবে, যাতে আদার পেস্টের থেকে এর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আর এই দুটো পেস্ট কুক করতে করতেই আমাদের অ্যাড করতে হবে বেশ কিছু ঘরোয়া বেসিক মশলা, যেমন হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে জিরে পাউডার, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে ধনে পাউডার, রঙের জন্য দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। এবার এই সমস্ত মশলা আমাদেরকে ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মশলাগুলো কুক করার সময় যাতে মশলাগুলো কড়াইয়ের নিচে লেগে না যায়, তার জন্য আমাদের এখানে অবশ্যই অ্যাড করতে হবে খুব অল্প পরিমাণে ঈষৎ উষ্ণ গরম জল। এবার সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিন আর মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে এবার ভালো করে কুক করে নিন। আর ততক্ষণ পর্যন্ত কুক করে নিন যতক্ষণ না মশলার থেকে অয়েলটা ঠিক এরকম সেপারেট হতে শুরু করছে। তো মশলা খুব ভালো করে কুক হয়ে গেলে আর মশলার থেকেও অয়েলটা সেপারেট হয়ে গেলে এবার আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে টমেটোর পেস্ট। তো পেস্ট তৈরিতে আমি ব্যবহার করেছি 2 মিডিয়াম সাইজের টমেটো। এবার এই টমেটোর পেস্টটাকে মশলার সাথে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে আর এটা ফাইনালি কুক হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট কুক করে নেওয়ার পরে দেখুন টমেটো থাকার কারণে মশলার কালারটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই উজ্জ্বল হয়ে গেছে আর মশলার থেকেও অয়েলটা সেপারেট হয়ে গেছে। আর তাই এই স্টেজে টেস্ট ব্যালেন্সের জন্য আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার এই চিনিটাকে মশলার সাথে ফাইনালি ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ভেজে রাখা সয়াবিন অথবা সয়া চাংসটাকে আমাদের এই স্টেজে এসে দিয়ে দিতে হবে আর তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে এই সয়াবিন অথবা সয়া চাংসটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। তো দেখুন মশলার সাথে সয়াবিনটাকে কিন্তু আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই স্টেজে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে সয়াবিনটাকে আমাদের কুক করে নিতে হবে 1.5 থেকে 2 মিনিটের মতন। তো পুরো 2 মিনিট লো ফ্লেমে সয়াবিনটাকে মশলার সাথে কুক করে নেওয়ার পরে দেখুন এই স্টেজে সয়াবিনের থেকে অয়েলটা কিন্তু আস্তে আস্তে রিলিজ করতে আরম্ভ করেছে আর দেখুন সয়াবিনের কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমাদের সবশেষে অ্যাড করতে হবে পরিমাণ মতো ঈষৎ উষ্ণ গরম জল। তো যেহেতু এটা সয়াবিন কারি তাই আমি এখানে 2.5 কাপের মতন ঈষৎ উষ্ণ গরম জল ব্যবহার করেছি। খুব একটা বেশি জলের ব্যবহার করার কিন্তু দরকার নেই। এবার ফাইনালি সয়াবিনটাকে সব কিছুর সাথে একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে এই স্টেজে সয়াবিনটাকে আমাদের কুক করে নিতে হবে বেশ কিছুক্ষণ সময়ের জন্য। মিডিয়াম টু হাই ফ্লেমে পুরো 10 মিনিট সয়াবিনটাকে ফাইনালি কুক করে নেওয়ার পর এবার এই স্টেজে আমাদের অ্যাড করতে হবে হাফ চা চামচ পরিমাণে গরম মশলা পাউডার, 1 টেবিল চামচ পরিমাণে ঘি আর অ্যাড করলাম কর্নফ্লাওয়ারের স্লারি। আর এই স্লারিটা তৈরি করতে 1/4 কাপ জলের মধ্যে 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে সেটাকে খুব ভালো করে আমাদের গুলে নিতে হবে আর তারপর এটা আমাদের অ্যাড করতে হবে। আর এই স্লারিটা অ্যাড করার পর দেখবেন সয়াবিন কারির টেক্সচারটা যেমন ভালো আসবে তেমন সয়াবিন কারি ঠান্ডা হয়ে যাওয়ার পর এই টেক্সচারের মধ্যে কোনো রকম জলজলে ভাব কিন্তু একদমই থাকবে না। তো আশা করছি আপনাদের বুঝতে কোথাও কোনো রকম সমস্যা হয়নি। এবার এই 3টে ইনগ্রেডিয়েন্ট ইভেনলি ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সয়াবিন কারি কিন্তু একদম রেডি। ভালো লাগলে রেসিপিটি যে কোনো নিরামিষ দিনে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখুন।
আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আর এরকম আরও অনেক রেসিপির আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।